এখনো যদি আমি দোয়াই, হ্যাঁ 2 লিটার 3 লিটার দুধ বেরোবে। দেখুন বন্ধুরা 6 লিটার দুধ দেওয়া ছাগল। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা, দেখে আপনাদের এমনিই চোখে তাক লেগে যাবে। এত সুন্দর বাচ্চা সব দাদা। সব সব বিক্রি হয়ে গেছে। এই হলো কোয়ালিটি দাদা। আচ্ছা এটা কি বাচ্চা? বাচ্চা আচ্ছা এই বাচ্চাটার দাম কত? এটা বিক্রি হয়েছে 25,000-এ। 25,000-এ? মেল বাচ্চা। কি বলেন আপনি, এত হ্যাঁ, দাম বাচ্চা? যখন যখন দাদা নিয়ে যাবে তখন এর বডি ওয়েট 35 কিলো 40 কিলো হয়ে যাবে। আমার ফার্মের সব থেকে বেশি দুধ দেওয়া ছাগল। এখনো যদি আমি দোয়াই, হ্যাঁ 2 লিটার 3 লিটার দুধ বেরোবে। দেখুন বন্ধুরা 6 লিটার দুধ দেওয়া ছাগল।